वेलकम टू आवर चैनल स्टाडी रूम 26। आज के तुम्हारे क्लास में मॉडल एक्टिविटी टास्क पार्ट टू दशम श्रेणी गणित शुरू करा। जरा जरा एखो पार्ट वन देखो ता ऊपर देखो आई बटन लिंक आज अथवा डेस्क्रिप्शन लिंक देव आज तुम्हारा सेखन के पार्ट वन कर शुरू करा पार्ट टू। देखो तुम्हारे प्रथम एकर अंकटा कि देवा आछे वार्षिक आर पार्सेंट सरल सूद हारे को मूलधन आन एन बचर मोट सूद पी एन आर बाई 25 टाका होले मूलधन परिमाण कत हबे। ताहले आमरा प्रथमे सूदेर हार धरे निलाम आर पार्सेंट समय एन बचर आर मोट सूद देवा आछे कत पी एन आर बाई 25। एबार मूलधन धरे निलाम मूलधन बेर करते हबे ताहले मूलधन धरे निलाम एक्स टाका। ठीक आछे ताहले आमरा सूत्र अनुजायी कि जानी आई समान समान पी टी आर बाई 100 जेखाने पी आसल टी हच्छे समय आर हच्छे सूदेर हार एवं आय हे मोट सूदर परिमाण। तेल आयर मान कत देव आयर मान देव कत पी एन आर बाई 25। तेल आयर माना आयर जैगे बसिए दिल बसिए दिल पी एन आर बाई 25 समान समान पी एर मान कत जानी पी एर मान एक्स टाका मूलधन तेल एक्स लिखल टी एर मान कत देव टी एर मान समय एन बच्चर तेल एक्स गुण एन और आर एर मान जानी ना तेल आर जगह आर ही लिखब बो। एबार देखो पर लाइने कि करब तेल एक्सर माना बेर करते हैं एक्सर मान बेर करते गाँव के पी एन आर बाय 25 जस्ट साइड चेंज कर लिखे दिल गुण ये दिखे कत छो एन आर आर ऊपर छो ये नीचे चले आसल ते तर 100 छो यदि नीचे तेल एदि के गले ऊपरे चले आस। ठीक है तेल एक्सट्रा आगे लिखे समान समान पी एन आर बाय 25 गुण 100 बाय एन आर। देखो 25 और 100 काटले कत है 4 और एदि के कत है एन आर केटे दाओ तेल क्यों पड़े थकल 4 और एखे पड़े थकल पी तेल उत्तर कत हल एक समान समान 4p यहाँ हल अन्सार। ठीक है प्रथम अंक एबार देखो दर प्रथम अंकटा कि दूटी लम्बवृत्ताकार चंगेर उच्चतार अनुपात 1:2 और भूमिर परिधिर अनुपात देव आज 3:4 तेल तर आयत अनुपात कत है बेर करते हैं। ठीक है तेल चंगेर उच्चतार अनुपात आज 1:2 अर्थात तेल प्रथम चंगेर उच्चता जो एच वन धरे निल एक्स और द्वित चंगेर उच्चता कत हो 2x हो जाए तेल उच्चतार अनुपात कत है एच वन एस टू कत है 1:2 है तेल एच वन बाई एच टू मान हो जाए 1/2 एक मान पे गलम। एरपर द्वितीयत आसि भूमिर परिधिर क्षेत्र तेल परिधि बेर करते गाँव के व्यसार्ध लागे तेल प्रथम भूमिर प्रथम वित्तर भूमिर व्यसार्ध धरल आर वन तेल परिधि कत हो जाए 2πr1 कारण वित्तर परिधि सूत्र कत है वित्तर परिधि सूत्र है 2πr। द्वितीय वित्तर भूमिर व्यसार्ध कत है धरे नहीं r2 तेल परिधि कत है 2πr2। ठीक है तेल एर परिधि अनुपात कत है 2πr1:2πr2 समान समान कत देव आज 3:4 लिखे दिल शर्त अनुसार हो गल तेल 2πr1 बाई 2πr2 अनुपात के भग्नांश आकार लिखले हो जाए 2πr1 बाई 2πr2 समान समान 3/4 हो गल। एबार 2π2π केटे दाओ कत पड़े थाकबे r1 बाई r2 समान समान 3/4। ठीक है एबार आमाके आयतन अनुपात बेर करते हबे तेल आयतन सूत्र कि आमरा जानी πr²h तेल प्रथम चंगे आयतन कत है भिवान जदि आयतन है तेल भिवान मान हो जाए πr²h1 और द्वित चंगे आयतन कत है πr²h2 तेल एखे पाई पाई तो केटे गल पड़े थकल कत ऊपर r²² नीचे r²² तेल होल स्कोयर हो जाए r1/r2 तरह होल स्कोयर गुण एखे थकल h1 एखे थकल h2 तेल कत हो जाए टोटाली h1/h2 तेल एर मान आपको बसाते हैं तेल प्रथम चंगे आयतन द्वित चंगे आयतन कत हो जाए समान समान 3/4 कारण r1/r2 मान कत आखने r1/r2 मान आ 3/4। ठीक है और बाकी थकल h1/h2 h1/h2 मान कत देव आखने 1/2 तेल ये मानटा और एक हे मानटा ये दोटो मान आर काजे लागे तेल बसिए दिल प्रथम चंगे आयतन समान समान r1/r2 जगह बसल 3/4 तर होल स्कोयर गुण h1/h2 जगह बसल कत 1/2 तेल गुण कर ले कत 3² और नीचे हो जाए 4² 16 9/16 गुण 1/2 तेल नीचे हो गल कत 16 2 32 तेल मान हो गल आयतन अनुपात कत हो गल ऊपर 9 नीचे 32 तेल समान समान आयतन अनुपात 9:32 ये हो गल आंसर। ठीक है एबारे दुएर दुई नम्बर अंक देखो कि बोलछे एटा एक वृत्तेर दुटी जैक एबी एवं एसि परस्पर लम्ब जेखाने एबिर मान 4 और एसिर मान देवा आछे 3 सेंटीमिटार ताहले वृत्तटिर व्यासार्धेर दैर्घ्य आमाके निर्णय करते हबे। ताहले आमि एखाने तो एक वृत्त एबि समान समान 4 हय और एसि समान समान 3 हय ताहले आमि छबि आँकि ताहले एइटा देवा आछे एबि एटार मान 4 देवा आछे और एसिर मान देवा आछे एखाने 3 और ए दुटो कि बोलेछे 90 डिग्री बोलेछे তাহলে এই যে এটা আর এটা কি হচ্ছে এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ হয়ে যাচ্ছে আর অর্ধবৃত্তস্থ কোণ যদি সমকোণ হয়
তার মানে এটা কি হবে, বিসিটা হবে ব্যাসার্ধ। তাহলে ত্রিভুজ এবিসি পুরোটা একটা অর্ধবৃত্তস্থ ত্রিভুজ হয়ে যাবে, এবং সেই ত্রিভুজটা কী ত্রিভুজ হবে, সমকোণী ত্রিভুজ হবে, কারণ কি অর্ধবৃত্তস্থ কোণ একটা সমকোণ হয়। ঠিক আছে, তাহলে এবার এই যে বিসিটা কী হবে, সমকোণী ত্রিভুজে অতিভুজ হবে। তাহলে অতিভুজের সূত্র আমরা কী জানি, অতিভুজ সমান হয় রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ এবি স্কোয়ার প্লাস এসি স্কোয়ার, যেখানে এবির মান চার দেওয়া আছে আর এসির মান তিন দেওয়া আছে। তাহলে চার স্কোয়ার প্লাস তিন স্কোয়ার, যার মান ষোলো প্লাস নয় কত হয়ে গেল রুট ওভার পঁচিশ, মানে রুট পঁচিশ করলে কত পাই আমরা, পাঁচ পাই। তাহলে বিসির মান কত হয়ে গেল, পাঁচ হয়ে গেল। ঠিক আছে, আর এই বিসিটাই হচ্ছে ব্যাস, বৃত্তের ব্যাস। তাহলে ব্যাসার্ধ কত হবে, তাহলে বিসি সমান পাঁচ হলে ব্যাসার্ধ সমান সমান হয়ে যাবে ফাইভ বাই টু সেন্টিমিটার, ঠিক আছে, অথবা টু পয়েন্ট ফাইভ সেমি। ঠিক আছে, এটা হচ্ছে উত্তর। ক্লিয়ার? দেখো তিন নম্বর অঙ্ক কি বলেছে, কোনো মূলধনের দু বছরে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে 8,400 টাকা এবং 8,652 টাকা হলে মূলধন এবং বার্ষিক সুদের হার নির্ণয় করতে হবে আমাকে। তাহলে আমি প্রথমে ধরবো আসল বা মূলধন সমান সমান পি টাকা ধরে নেব। তাহলে আসল ধরলাম পি টাকা, সুদের হার ধরে নিলাম আর পার্সেন্ট, আর সময় কত দেওয়া আছে, দু বছর দেওয়া আছে সময়। তাহলে আমি প্রথমে শর্তাংশে কী জানবো, সরল সুদের শর্তাংশে পি আর টি বাই হান্ড্রেড সমান সমান সুদ, অর্থাৎ পি এর মান জানি না, আর এর মান জানি না, টি এর মান কত, দুই আছে। তাহলে পি আর টি বাই হান্ড্রেড সমান সমান 8,400। তাহলে এখান থেকে পি আর এর মান কত হবে, 8,400 গুণ হান্ড্রেড, এদিকে নিচে ছিল ওদিকে উপরে উঠে গেল, দুই এদিকে উপরে ছিল এদিকে নিচে চলে আসলো। তাহলে এবার কাটাকাটি করি, দুই দিয়ে কাটলে কত, এটা দুই দিয়ে 42। তাহলে 42 এর পর একটা দুটো তিনটে চারটে শূন্য, তাহলে পি আর এর মান হয়ে গেলো এটা, এটা হলো এক নম্বর সমীকরণ। এই পি আরটাকে আমি পরবর্তী ক্ষেত্রে কাজে লাগাবো। এবার আমি কম্পাউন্ড ইন্টারেস্ট অর্থাৎ চক্রবৃদ্ধি সুদের সূত্রটাকে কাজে লাগাবো। চক্রবৃদ্ধি সুদের সূত্র কী জানি আমরা, পি ইন্টু ওয়ান প্লাস আর বাই হান্ড্রেড হোল টু দি পাওয়ার টি বা হোল টু দি পাওয়ার এন সমান সমান এ। তাহলে এটা এ বলতে কী বোঝায়, অ্যামাউন্ট বোঝায়, অ্যামাউন্ট অর্থাৎ সুদ প্লাস আসল, এটা হচ্ছে অ্যামাউন্ট। ঠিক আছে, তাহলে পি এর মান জানি না, লিখে দিলাম পি ইন্টু লসের উপরে পেয়ে গেলাম কত, উপরে হান্ড্রেড প্লাস আর বাই নিচে পেলাম 100 হোল টু দি পর এন এর মান দুই বসিয়ে দিলাম সমান সমান অ্যামাউন্ট কত হলো, পি প্লাস 8,652 অর্থাৎ আসল প্লাস সুদ, এটা হচ্ছে অ্যামাউন্ট হয়। তাহলে মান বসিয়ে দিলাম, এবার মান বসানোর পরে কী করবো, এই যে এই পুরোটার হোল স্কোয়ারে ভাঙবো, অর্থাৎ হান্ড্রেড প্লাস আর তার হোল স্কোয়ারের সূত্র ভাঙলে কী হয়, এ প্লাস বি হোল স্কোয়ার, এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার হয়। তাহলে আমি পাবো কি, হান্ড্রেড স্কোয়ার প্লাস টু ইন্টু হান্ড্রেড ইন্টু আর প্লাস আর স্কোয়ার, নিচে কত হয়ে গেলো, নিচেও হান্ড্রেড স্কোয়ার হয়ে গেলো, কারণ পুরোটা স্কোয়ারের মধ্যে ছিল। তাহলে এবার দেখো পি এর সাথে প্রথমে হান্ড্রেড স্কোয়ার গুণ করলাম, তারপর টু ইন্টু হান্ড্রেড কত, দুশো, দুশো ইন্টু আর হয়ে যায় এটা, তাহলে দুশো আরের সাথেও পি গুণ হবে, তাহলে কত হবে, দুশো পি আর হয়ে যাবে এটা, আর পি এর সাথে আবার আর স্কোয়ার গুণ হবে, তাহলে এটা হয়ে যাবে পি আর স্কোয়ার। ডান দিকে কত হলো, ডান দিকে হয়ে গেলো পি প্লাস 8,652 ছিল, আর এই দিকে নিচে ছিল হান্ড্রেড স্কোয়ার, সেইটা ডান দিকে চলে গেল, গিয়ে কত হলো, হান্ড্রেড স্কোয়ারটা পি এর সাথে গুণ হলো, হান্ড্রেড স্কোয়ারটা 8,652 সাথে গুণ হলো, দিয়ে এটা আসলো। ঠিক আছে, তাহলে এদিকে বাদিকেও আছে পি প্লাস হান্ড্রেড স্কোয়ার, ডান দিকে আছে পি প্লাস হান্ড্রেড স্কোয়ার, দুটো কেটে যায়। ঠিক আছে, দুটো কেটে গেল, তাহলে পড়ে থাকলো কত, টু হান্ড্রেড পি আর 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 স্কোয়ার পি, আর ডান দিকে পড়ে থাকলো 8,652 ইন্টু 100 স্কোয়ার, মানে 100 একের পরে চারটে শূন্য, অর্থাৎ 8,652 চারটে শূন্য, এটা থাকলো ডান দিকে। আর বাদিকে থাকলো 200 পি আর, এই পি আর এর মান কত পেয়েছিলাম আমি, পি আর এর মান এইটা পেয়েছিলাম, পি আর এর মান, এবার এই পি আর এর ভ্যালুটাকে বসাবো এখানে, তাহলে বসিয়ে দিলাম, তাহলে 200 ইন্টু পি আর অর্থাৎ 200 ইন্টু 42,000, এটা বসিয়ে দিলাম, আর এখানে আর স্কোয়ার পি আছে, তাহলে আর স্কোয়ার পিকে ভেঙে লিখছি পি আর গুণ আর, তাহলে দুটো আর হয়ে যায়। এখানে পি আর এর মান জানি, পি আর এর মান কত জানি, ওই 42,000 এখানেও বসিয়ে দেবো, তাহলে 42,000 বসিয়ে দিলাম, আর একটা আর পড়ে থাকলো, তাহলে হয়ে গেলো 42,000 আর সমান সমান ডান দিকে থাকলো কত, 8,652 চারটে জিরো বসিয়ে দিলাম, আর এই যে এদিকে 42 গুণ দুই কত হয়, 84, 84 পরে কটা শূন্য, যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এটা হচ্ছে বাদিকে, আমি একেবারে ডান দিকে নিয়ে চলে যাচ্ছি, তাহলে 84 পরে চার ছটা শূন্য ডান দিকে চলে আসলো। তাহলে এবার এইটা থেকে এইটা বিয়োগ হবে, বিয়োগ করলে কত হয়, 252 চারটে জিরো, এটা হয় ডান দিকে পড়ে থাকে, আর বাদিকে থাকে 42,000, তাহলে এইটা ডান দিকে বাদিকে গুণ আছে, ডান দিকে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ করে দিলাম 252 সাথে 42, আর এই চারটে শূন্য কেটে গেল, তাহলে পড়ে থাকলো 252 বাই 42,
এটাতে আমি কাটি প্রথমে সাত দিয়ে কাটলাম, ছয় হয়, সাত দিয়ে কাটলে এটা কত হয়, তিন সাতে একুশ, চার দুই বিয়াল্লিশ, ছয় সাতে বিয়াল্লিশ, আবার ছয় আর ছত্রিশ আছে, ছয় ছয় কেটে পড়ে থাকলো ছয়, তাহলে আটের মান কত পেলাম, সিক্স, ঠিক আছে। তাহলে আরের মান আসলো 6%, সে আরের মান আমি এক নম্বর সমীকরণে বসিয়ে দিলাম, তাহলে কত পাবো, পি আর সমান সমান কত আছে এক নম্বর সমীকরণটা, পি আর সমান সমান আছে এই যে, এটা হচ্ছে এক নম্বর, এই এক নম্বর সমীকরণ, পি আর সমান সমান 4200000, এখানে বসিয়ে দিলাম, তাহলে কত পাবো, পি আর সমান সমান 4200, তাহলে পি সমান সমান হয়ে গেল 4200000 বাই আর, তাহলে এখানে 42/6 আসলো আর 4টে 0, তাহলে এই 6 আর 42 কেটে 7, তাহলে 7-এর পরে 4টে 0, অর্থাৎ পি এর মান হয়ে গেল 70,000, তাহলে নিম্নে সুদের হার পেলাম আমরা 6% আর মূলধন পেলাম 70,000, ঠিক আছে, এটা হলো আমাদের উত্তর। এবার পরবর্তী অঙ্ক দেখো, 4 নম্বর বলেছে, যদি ax2 + bx + c = 0, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের অনুপাত হয় 1:1, ঠিক আছে, তাহলে আমাকে দেখাতে হবে যে r+1 তার হোল স্কোয়ার ডিভাইডেড বাই r = b² / a, এটা প্রমাণ করতে হবে। তাহলে দেখো, তাহলে ax2 + bx + c = 0, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ এবং এদের বীজদ্বয়ের অনুপাত এটা দেওয়া আছে, 1:1 দেওয়া আছে, তাহলে 1 নম্বর সমীকরণে আমি বীজ ধরবো কত, একটা ধরবো আলফা আর একটা ধরবো আর আলফা, কারণ এর অনুপাত হবে 1:1, তাহলে ধরে নিলাম ওই আলফা আর আলফা, তাহলে যে যোগফল কত, বীজদ্বয়ের যোগফল হয় -b/a, তাহলে আলফা প্লাস আর আলফা সমান সমান লিখলাম -b/a, তাহলে এখান থেকে দেখো আলফা কমন নিচ্ছি, 1+r পড়ে থাকছে সমান সমান -b/a, উভয় দিকে আমি বর্গ করে পাচ্ছি, উভয় দিকে বর্গ করলে হবে α² × 1+r তার হোল স্কোয়ার সমান সমান এদিকে হয়ে গেল -² + b² / a² হয়ে যায়, এটা আমি 2 নম্বর সমীকরণ দিলাম। এবার দেখো, এবার বীজদ্বয়ের যোগফল তো হলো, তাহলে গুণফল কি জানি আমরা, বীজদ্বয়ের গুণফল হয় আর গুণফলের সূত্র কি, c/a হয়, c/a পাই, α × r α = c/a হয়ে যাবে। এইবার 2 নম্বর আর 3 নম্বর ভাগ করে দিলাম, তাহলে α² × 1+r² / α² r = b² / a², এটা আছে ওপরে, আর এটাকে যদি ভাগ করি আমি c/a দিয়ে, তাহলে ওটা উল্টিয়ে গুণ হয়ে যাবে, তাহলে c/a হয়ে গেল a/c, তাহলে এবার স্কোয়ার আর a কেটে একটা এ পড়ে থাকলো, তাহলে উপরে থাকলো কত, b² আর নিচে থাকলো ac, আর উপরে থাকলো এখানে α² কেটে গেল, উপরে থাকলো কত, 1+r² আর নিচে থাকলো হচ্ছে r², ঠিক আছে, তাহলে আমার উত্তর কত হলো, টোটাল 1+r² / r = b² / ac, প্রমাণ হয়ে গেল, এটা প্রমাণ করতে বলেছে। এবার আসি পরবর্তী অঙ্ক দেখো, 5 নম্বর অঙ্ক বলেছে, প্রমাণ করো যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা সমদ্বি খণ্ডিত করে, তাহলে ওই সরলরেখা ওই জ্যার ওপর লম্ব হবে, এটা তোমাদের বইয়ের অঙ্ক পেজ নাম্বার 60 দেখবে, উপপাদ্য নাম্বার 33, এই উপপাদ্যটা পুরোটা দেখে নেবে। এবার আসি 6 নম্বর অঙ্ক দেখো, 6 নম্বর অঙ্ক বলেছে, একটি লম্ববৃত্তাকার চোঙের উহার ব্যাসার্ধের দ্বিগুণ যদি উচ্চতা 6 গুণ হতো, তাহলে চোঙটির আয়তন 539 ঘন ডেসিমিটার বেশি হতো, তাহলে চোঙটির উচ্চতা কত, তাহলে প্রথমে আমি কি করব, প্রথমে চোঙের উচ্চতা ধরে নেব এইচ, ঠিক আছে, তাহলে উচ্চতা ধরলাম এইচ, ব্যাসার্ধ আর, তাহলে কি দেওয়া আছে, ব্যাসার্ধ উচ্চতার দ্বিগুণ হতো, তাহলে এইচ সমান সমান 2r হয়ে গেল প্রথমত। এবার তাহলে আয়তনের সূত্র আমরা কি জানি, πr² h হবে এত ঘন ডেসিমিটার, এবার এইচ এর মান 2r পেলাম, বসিয়ে দিলাম এখানে πr² × 2r, তাহলে হয়ে গেল কত, 2 × r² × r³ আর পাই, 2πr³ ঘন ডেসিমিটার। এবার দ্বিতীয় ক্ষেত্রে কি বলে, যদি উচ্চতা ব্যাসার্ধের 6 গুণ হতো তাহলে কি হতো, তাহলে এইচ সমান সমান 6r হয়ে যেত, তাহলে আয়তন কত হতো এই ক্ষেত্রে, πr² h সমান সমান এইচের জায়গায় 6r বসিয়ে দিলাম, πr² × 6r হয়ে যেত 6πr³, এত ঘন ডেসিমিটার। এইবার কি বলেছে, এটা 539 ঘন ডেসিমিটার বেশি হতো দ্বিতীয় ক্ষেত্রটা, তাহলে আমি প্রথমটা থেকে দ্বিতীয়টা থেকে প্রথমটা বাদ দেবো, তাহলে 6πr³ - 2πr³ = 539, তাহলে হয়ে যায় 4πr³ = 539, তাহলে আর কিউবের মান কত হবে, 539, এটা 4π গুণ আছে দিকে ভাগ হয়ে যায়, পায়ের মান কত, 22/7, 22টা লিখলাম, 22/7টা এখানে না লিখে উপরে লিখে দিলাম, উল্টে যায় যেহেতু, তাহলে 49 × 7/4 × 2 হয়ে যায়, কেন হয়, কারণ ওই যে 11 দিয়ে কাটলে এটা কত হয়, 4 হয়ে গেল 44, আর 9 9 99, 9 11 99, তাহলে এটা কত হয়, 49 × 7/4 × 2, তাহলে 49 × 7 আর 4 × 2কে আমি কীভাবে ভাঙতে পারি, 49কে লিখবো 7 × 7, আর 8কে 4কে লিখবো 2 × 2, তাহলে উপরে পেলাম 3টে 7, নিচে পেলাম 3টে 2, তাহলে কিউব ছিল এটা, তাহলে শুধু কিউবটা উঠে গেলে কত হবে, 3টের বদলে 1টা পাবো, তাহলে আরের মান পাবো উপরে 7 নিচে 2, তাহলে আরের মান হয়ে গেল 7/2,
তাহলে আমি উচ্চতা কত পাবো এখান থেকে, টু ইন্টু আর, অর্থাৎ উচ্চতা হবে 2 × 7 = 2, অর্থাৎ আমার এটা হচ্ছে উত্তর, উচ্চ সমান 7 ডেসিমিটার। ঠিক আছে, কোনো অঙ্ক বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে সেটি অবশ্যই জানাবে। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে এবং কোনো রকম উপকার পেয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি লাইক করো। চলো আজকের মতো এই পর্যন্ত থাকলো, পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। টাটা, বাই বাই।